হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। একটা ওয়ার্লপুল ফ্রিজের কাজ করতে এসেছি। ফ্রিজের কুলিং কয়েলটা কাস্টমার চাকু দিয়ে ফুটো করে ফেলেছে। তো ওয়ার্লপুলের অরিজিনাল কয়েল নিয়ে এসেছি। কয়েল নিয়ে আসার পর কয়েলটাকে ইনস্টল করব। একটা কথা বলে রাখি, কুলিং কয়েল যখনই চাকু দিয়ে খুঁচাবেন তখনই গ্যাসটা বাইরে বেরিয়ে যাবে। সেই মুহূর্তেই আপনার ফ্রিজটাকে অফ করে দিতে হবে, ইলেকট্রিক লাইন থেকে ডিসকানেক্ট করে দিতে হবে। তা না হলে আপনার কম্প্রেসারে জল চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে কম্প্রেসারে বড়সড় প্রবলেম হবে। তো ফাইনালি কাজটাকে আমি করছি। করার পর সব ঠিকঠাক দেখাবো আছে কিনা। ভ্যাকুমে বসিয়েছি, ভ্যাকুমটা প্রপার হয়ে যাবে। আপনার গ্যাসটা চার্জ করব। গ্যাসটা আছে আর 600, এটা 600 কম্প্রেসার আছে। তো সেই কারণে একটু রিস্কি আছে কাজটাকে একদম কেয়ারফুলভাবে করতে হবে। তো ভ্যাকুম হয়ে যাওয়ার পর আবার গ্যাসটা ছাড়বো। গ্যাসটা ছাড়ার আগে এখানে আমাকে অ্যান্টিমোসটা ইউজ করতে হবে, যেহেতু এখন বর্ষাকালের সময়। তো কম্প্রেসার ঠিকঠাক রান করছে, প্লাস কন্ডেন্সার ঠিকঠাক গরম হচ্ছে। কুলিংটা একবার দেখে নেবো, অ্যাম্পিয়ারও একদম পারফেক্ট আছে, যেহেতু একটা 600 কম্প্রেসার আছে। 15 থেকে 20 মিনিট চলছে, তার মধ্যে দেখুন আইসটা কত সুন্দর জমেছে।